এটা হচ্ছে স্টোন গার্ডেন, খুবই সুন্দর। এইখান থেকে আসলে সৌন্দর্য মানে ভিউটা অনেক সুন্দর সাজেকে। আর আজকে মেঘ কম, যে কারণে আমরা ওই নক্ষত্রটা পাচ্ছি না। সকালে তো রোদ উঠে গেছে অনেক। আমরা আসছি মেঘের ভেলাটা ট্রাভেলার্স থেকে, এরপরে আমাদের টোর আছে সাজেকে। যারা যেতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন আমাদের চলে যেতে হবে, সময় খুবই সংকীর্ণ। তো এই পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসল তুমি হ্যাঁ বলবে